নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আর একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। আমাদের সকলের পছন্দ কুমড়ো ফুলের বড়া। তো এই দেখো কুমড়ো ফুলের বড়াটা আমি কিভাবে তৈরি করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো রেসিপিটা, আশা করি ভালো লাগবে। আর একটা অনুরোধ রইল, যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখো প্রথমে আমি কুমড়ো ফুলেরগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ভিতরে যে রেণুগুলো ছিল সেগুলো বের করে নিয়েছি। এই দেখো খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কুমড়ো ফুলটা আমার ননদের বাড়িতে হয়েছে, ওরা গাছ লাগিয়েছে, কুমড়ো গাছ, অনেক ফুল হচ্ছে, তাই আমাকেও দিয়ে পাঠিয়েছে। আমরাও লাগিয়েছিলাম কিন্তু এবছর আর লাগাইনি, আগের বছর আমাদের বাড়িতেও অনেক হচ্ছিল। তো চলো ব্যাটারটাকে এবার তৈরি করে নিই। প্রথমে আমি বেসন নিয়ে নিয়েছি, এই দেখো। এরপরে আমি 1.5 চামচ চালের গুঁড়ো নিচ্ছি। চালের গুঁড়ো দিলে বড়াটা খেতে খুব সুন্দর আর মুচমুচে হয়। আমি কিনে আনা চালের গুঁড়ো ব্যবহার করেছি। একটু হলুদ দিলাম, একটু জিরা পাউডার, ধনে পাউডার, শুকনো লঙ্কা পাউডার, সব কিছু দিয়ে নেব। একটু কালো জিরে দিয়ে দিলাম, আর একটু জোয়ান দিয়ে দেবো হাতে ঘষে নিয়ে ভালো করে। তাই তেলে ভাজা জিনিসে জোয়ান দিলে ভালো হয়। দেখো একটু জোয়ান দিয়ে দিচ্ছি, মানে যাদের গ্যাসের প্রবলেম থাকে হবে না তাদের, তাই আমি তেলে ভাজা করলে একটু জোয়ান দিই। এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি এখন। এরপরে সব কিছুকে ভালো করে জল দিয়ে মিক্স করে নিব, অল্প অল্প জল দিব, ব্যাটারটা বেশি পাতলা করব না। এই দেখো ভালো করে মিক্স করে নিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো ব্যাটারটা আমি একদম মানে অল্প অল্প জল দিয়ে গুলেছি, বেশি পাতলা রাখিনি, এমনি ঠিক ভাব থাকবে, না বেশি পাতলা না বেশি মোটা। কুমড়ো ফুলের বড়া গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে, খুব সুন্দর হয়েছিল বড়াগুলো। এই দেখো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর একটা একটা ফুলগুলোকে ভালো করে আমি বেসনের মধ্যে ডুবিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। আমি আগেই তেল বসিয়ে নিয়েছি গরম করতে, যতক্ষণ ব্যাটারটা গুলছিলাম তেলটা গরম হয়ে গেছে। ফুলগুলোকে আমি সাদা তেলে ভেজে নিচ্ছি, রিফাইন অয়েলে। খুব তাড়াতাড়ি হয়ে যায় করতে, বেশি টাইমও লাগে না আর বেশি ঝামেলাও নেই, খেতেও খুব সুন্দর লাগে। তো চলো আমি সবগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখো বড়াগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি, দেখো। এরপর আমি সবগুলো তুলে নিব। কুমড়ো ফুলের বড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে আসি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।